হাই ফ্রেন্ড, গুড মর্নিং, ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আজকে আমরা বাসে করে পিকনিক যাচ্ছি দীঘা। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আমার মেয়ে দেখুন আপনাদেরকে বাই বাই করছে। তো আমরা বাসে যাচ্ছি, জানালার ফাঁক দিয়ে বাইরের প্রকৃতিটা দেখছিলাম আর খুব সুন্দর লাগছে। বাইরের প্রকৃতিটা দেখুন, খুব সুন্দর। তো আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম চা বিস্কিট খাওয়ার জন্য। তো দেখুন এইখানে গাড়ির মধ্যে যাওয়ার সময় ডিম, কেক, কলা টিফিনে দিয়েছিল। তো আমি কেকটা খেয়ে নিয়েছিলাম, ডিম আর কলা দেখালাম। তো দেখুন আমরা যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। তো আমরা প্রায় দীঘার সামনে এসে পৌঁছে গিয়েছি। দীঘা, আমরা ওল্ড দীঘায় প্রবেশ করছি। দেখুন খুব সুন্দর পরিবেশ, কনকনে ঠান্ডায়। তো এই হচ্ছে এখানে দীঘার হসপিটাল মোড়। তো দেখুন এখানে দীঘায় জগন্নাথ মন্দির বানানো হয়েছে। তো ওখানে পিকচারটা একটু দেখালাম। তো আমরা অলরেডি এসে পৌঁছে গিয়েছি। তো এখানে আজকে আমরা পিকনিক করব। তো আমরা সবাই মিলে বসে গিয়েছি। তো দেখুন এখন আমাদের টিফিন বানানো হয়নি, প্রায় 12টা সাড়ে 12টা বেজে গিয়েছে। সেই ফাঁকে আমরা বসেছিলাম, আমার মেয়ে, আমার ভাগ্নি, ওরা খেলছে। তো দেখুন আমাদের জলখাবার রেডি হয়ে গেছে, লুচি, আলুর তরকারি। তো আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। দেখুন এখানে কুক নিয়ে আসা হয়েছিল, ওনারা কুক রান্না করছেন। তো আমরা খেয়ে টেয়ে আবার ঘুরছিলাম, আমার মেয়ে আমি বেরিয়ে পড়েছি দীঘার বিচে যাওয়ার জন্য, সমুদ্র বিচে। তো দেখুন এখানে মেলা বসেছে, দুপুর প্রায় হয়ে গিয়েছে, সবাই রান্না বান্না করছে, এই জন্য দোকানগুলো প্রায় কিছু কিছু দোকান বন্ধই করে দিয়েছে। তো আমরা সমুদ্র বিচে এসে পৌঁছে গিয়েছি। দেখুন কত ভিড়, মানুষজন কত ভিড় জমিয়েছে। দেখুন খুব সুন্দর একটা পরিবেশ, এত ভালো লাগছিল। সমুদ্রের ঢেউ আসছে, দেখে যেন মন ভরে যায়। তো এখানে সমুদ্রে সব বোটিং করছে। তো আমার মেয়ে বায়না ধরেছিল যে ঘোড়ার পিঠে চড়বো। তো দেখুন আমি ওকে তাই নিয়ে বললাম যে ঠিক আছে, ঘোড়ার পিঠে চড়াবো। তো এই হচ্ছে আমার মেয়ে, আমার ভাগ্নি ঘোড়ার পিঠে চড়েছে, ওরা খুব মজা করছে। দেখুন ওদের খুব মজা হয়েছে ঘোড়ার পিঠে চড়ে। তো আমার মেয়ে দেখুন এখানে বালি নিয়ে কেমন খেলা করছে। আমিও সমুদ্রের বিচে ঘুরছিলাম, যখন ঢেউ আসছিল তো ওখানে গিয়ে দেখলাম একটা স্টার ফিশ, তো সেটাই দেখালাম। তো দেখুন আমার মেয়ে নেমে গিয়েছে বল নিয়ে, এখানে সমুদ্রের জলে খেলা করছে, খুব মজা করছে। এই দেখুন স্টার ফিশগুলো তুলে নিয়েছিলাম। ও খুব কাঁটা, ওপরের দিক করে দেখানো যায়নি। আমার মেয়ে দেখুন খুব মজা করছে, জলে ছুটাছুটি নাচানাচি করছে। সেই ফাঁকে আমিও একটু ভিডিও তুলে নিলাম। তো আমাদের সমুদ্রের বিচ থেকে এসে গিয়েছিলাম, এরপরে দুপুরে খাবারে বসে গিয়েছি। আমাদের আজকে মেনু ছিল ঝুরো আলু ভাজা, ডাল, চাটনি, পাঁপড়, মাংস, ভাত। তো আমরা সব কিছু মিলেমিশে একসাথে খেতে বসে গিয়েছি। এই দেখুন এখানে খাওয়া দাওয়া চলছে, কুক যারা এসেছিলেন ওনারাই সার্ভ করে দিচ্ছেন। খুব মজা হয়েছিল সবার সাথে পিকনিকে গিয়ে, বাসে করে গিয়েছিলাম। তো আমাদের খাওয়া শেষ, খাওয়ার পরে বিকেলের দিকে তো এই পিকনিকটা হয়েছিল ব্যাংক থেকে। তো ব্যাংকের ওনারা বলছেন যে আমাদের একটা তাম্বুলা খেলা হবে। তো আমি কোনোদিনও তাম্বুলা খেলা খেলিনি, তো খেললাম। তারপরে সন্ধ্যের সময় আবার সমুদ্র বিচে গেলাম। দেখুন লাইট সব জ্বালিয়ে দিয়েছে, প্রায় সন্ধে হয়ে গিয়েছে।
দেখুন সন্ধ্যের সময় প্রকৃতিটা খুব সুন্দর লাগছে। সন্ধ্যের সময় মানুষের ভিড় আছে, মোটামুটি অনেকটা ভিড় আছে। সমুদ্রের ঢেউ আসছে, খুব সুন্দর লাগছে। সন্ধ্যের সময় পুরো অন্ধকার হয়ে গিয়েছে। আর আমার মেয়ে ওখানে গিয়ে বাবলস কিনেছে। দেখুন ওখানে বাবলস ফোলাচ্ছে। এই যে রামধনু রঙের এত সুন্দর একটা আভা, দেখতে খুব ভালো লাগছে। সমুদ্রের বীচ এই সময় অন্ধকারাচ্ছন্ন, খুব সুন্দর দেখাচ্ছে। তো আমার মেয়ে যে একটা বাবলস কিনেছে, ওর এই ফ্যানটা এখানে ঘোরাচ্ছে। মেলাতে গিয়ে কী কিনবো বায়না ধরেছে। তারপরে কী করছে, ও ওই বাবলসগুলো নিয়ে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবলস ফোলাচ্ছে। ওর খুব মজা, বাবলস ফোলাবেও। তারপর বাবলস ফোলানো হলো, এদিকে ওদিক ঘুরে টুরে খাওয়া হলো। তারপরে আমাদের বাস এসে পৌঁছে গিয়েছে। তো আমরা এই বাসে করে এসেছিলাম। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার ভিডিও আজকের মতো এখানেই আমি শেষ করলাম। তো আমরা এরপরে দীঘা থেকে ফিরছি, সন্ধে হয়ে গেছেন। চলুন টাটা, বাই বাই। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।